আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? বকুলপুর সিজন 2 এর 440তম পর্বে থাকছে আশ্চর্য সকল ঘটনা। কারণ 440তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার দিবাকে দেখা যাবে আব্বাস চেয়ারম্যানের সাথে দেখা করতে। কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন দীপালিকে খুন করার চেষ্টার ব্যাপারটি এবার আব্বাস চেয়ারম্যানের কাছ থেকে শিওর হবে যে আসলে কে এই কাজটি করতে পারে। কিন্তু ঠিক তখনই দিবার সাথে দেখা হয়ে যাবে গুড্ডি সাহেবের, এবং গুড্ডি সাহেব জিজ্ঞাসা করবে কী ব্যাপার, কোথায় যাচ্ছ? তখন দিবা বলবে এই তো আমি আব্বাস চেয়ারম্যানের সাথে একটু দেখা করতে যাচ্ছি। তখন গুড্ডি সাহেব বলবে কেন, কী নিয়ে দেখা করতে যাচ্ছ? তখন দিবা বলবে যে গতকাল যে দীপালিকে হত্যার চেষ্টা করেছিল আসলে এই লোকটা কারা, এই ব্যাপারগুলো নিয়ে তার সাথে আলোচনা করতে যাচ্ছি। আর এইগুলো শুনে গুড্ডি সাহেব বলবে এটা নিয়ে আর আলোচনার কী আছে, এগুলো তো অন্য কোনো মানুষ করেছে, এগুলা মুসলিম সরকার অথবা যে বিটি ভাই আছে তারা করে নেয়। আর এই কথা শুনে দিবা বলবে আপনি কিভাবে জানলেন যে অন্য লোকেরা করেছে? তখন গুড্ডি সাহেব বলবে এটা তো খুব স্বাভাবিক, কারণ মুসলিম সরকার এখন যে পজিশনে আছে সে নিজের জীবন নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, সে কেন এই কাজের মধ্যে যাবে? আর এই কথা শুনে দিবা বলবে তাহলে বিটি ভাই করতে পারে। আর এই কথা শুনে গুড্ডি সাহেব বলবে না, বিটি ভাই তো এর ধারে কাছেই নেই, কারণ বিটি ভাই এই ধরনের কোনো কাজকর্মই করে না। আর এইগুলো শুনে দিবা মনে মনে ভাববে যে বিটি ভাইয়ের কথা বলতেই কেমন যেন চেঞ্জ হয়ে গেছে, তার মানে হয়তো বিটি ভাইয়ের সাথে গুড্ডি সাহেবের কোনো কানেক্ট আছে। এটি ভেবে ওখান থেকে চলে যাবে দিবা। আর অন্যদিকে ফুয়ারা যে গতকাল মুক্তামণি এবং মুক্তামণির বোনকে মেরেছে এই ব্যাপারটি ছাত্র সাহেব যখন বাড়িতে আসবে তখন ছাত্র সাহেবের কাছে নালিশ করবে, কিন্তু নালিশ করে কোনো লাভ হবে না। ছাত্র সাহেব বলবে মেরেছে ভালো করেছে, আরও কটা কেন মারেনি? আর এই সকল কথা শুনে ছাত্র সাহেবকে অনেক বকাবকি করতে দেখা যাবে মুক্তামণিকে, আর এগুলো আপনারা দেখতে পারবেন আগামী পর্বে। আর অন্যদিকে এবার রুহিকে দেখা যাবে, রুহি বাড়িতে আসলে রুহির ফুপু বলবে কাল থেকে তোর বাইরে যাওয়া নিষেধ। তখন রুহি বলবে কেন, কি হয়েছে? তখন রুহির ফুপু বলবে তুই যে উগান্ডার সাথে এভাবে রাস্তাঘাটে মেলামেশা করিস এই ব্যাপারটি অনেকেরই চোখে বাঁধে এবং অনেকেই এই কথা নিয়ে কথোপকথন করে, আর এর জন্যই কাল থেকে তুই আর বাড়ি থেকে বের হতে পারবি না, উগান্ডার সাথে কথাবার্তা বলতে পারবি না। আর এইসব কথা শুনে রুহি চুপ করে থাকবে আগামী পর্বে। বকুলপুর সিজন 2 এর 440তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 20 তারিখ, অর্থাৎ 20 জুন মঙ্গলবার রাত 10টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।